জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু প্রাইমারি স্কুলের বন্ধুত্বটা আর কি কখনো পাওয়া যাবে? প্রাইমারি স্কুলের বন্ধুত্বের সাথে কোনো বন্ধুত্বের তুলনা দেওয়া হয়তো সম্ভব নয়, কারণ এই বন্ধুত্বের স্বার্থ নয়, ভালোবাসাটাই বেশি প্রাধান্য পায়। কারণ এই বন্ধুত্বটা অর্থ সম্পদ বা ক্যারিয়ার দেখে নয়, আত্মার সাথে আত্মার মিল হয়। প্রত্যেকেরই প্রাইমারি স্কুলে একটা বন্ধু থাকে যার সাথে মিশে থাকে আমাদের সোনালী শৈশব। যে না থাকলে আমাদের শৈশবটা এতটা সুন্দর হতো না। যার সাথে মিশে থাকে রাগ, অভিমান আর হাজারো স্মৃতি। এই বন্ধুত্বে একটু কথা কাটাকাটি হলেই অভিমান চলতো প্রতিনিয়ত, আর ভালোবাসাটা থাকতো বেশিরভাগ সময়ে অপ্রকাশিত। ভালোবাসি বন্ধু এই কথাটা হয়তো সবসময় বলা হতো না, কিন্তু কারোর জন্য কারো ভালোবাসার একটু কমতি ছিল না। একজনের দোষের জন্য স্যারের হাতে আরেকজনকে শাস্তি পেতে হতো। তখন হয়তো অপর বন্ধুটা রাগে খুবই বলতো, আমি আর তোর সাথে চলবো না, কিন্তু পরক্ষণেই আবার দুইজনকে একসাথে দেখা যেত। কারণ এই বন্ধুত্বের অভিমানটা কিছু সময়ের, আর ভালোবাসাটা সব সময়। একই বেঞ্চে সবসময় বসার জন্য মাঝে মধ্যেই স্যারের হাতে উত্তম মধ্যম খেতে হতো, কিন্তু দিন শেষে তাদেরকে আবার একই বেঞ্চে একসাথে দেখা যেত। প্রাইমারি স্কুল থেকে যখন হাই স্কুলে যাওয়া হয়, তখন অনেক বন্ধুত্বই হারিয়ে যায়। আস্তে আস্তে দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। একটা সময় এসে শুধুই একে অপরের কাছে স্মৃতি হয়ে বেঁচে রয়। আর যার এখনো প্রাইমারি স্কুলের বন্ধুটার সাথে একসাথে পথ চলা হয়, সে অনেকটাই ভাগ্যবান। কারণ এই বন্ধুটার সাথে সবাই সারা জীবন পথ চলতে চায়, কিন্তু সবার ভাগ্যে সেটা লেখা থাকে না। হিয়ে বন্ধু, তোকে অনেক বেশি ভালোবাসি। এখন হয়তো তোর সাথে পথ চলা হয় না, কিন্তু তোকে অনেক বেশি মিস করি তোর সাথে টিফিন ভাগাভাগি করে খাওয়া, মিস করি স্যারের শত বাধা সত্ত্বেও একই বেঞ্চে একসাথে বসা। ধন্যবাদ তোকে আমার প্রাইমারি স্কুল লাইফটাকে এত সুন্দর করে তোলার জন্য। ধন্যবাদ আমার লাইফের একটা অংশ হওয়ার জন্য। ভালোবাসি তোকে, তোর জন্য ভালোবাসা থাকবে সারা জীবন।